হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার নিউ চ্যানেল দ্য বং শপার। আশা করি সবাই খুবই ভালো আছেন। এখন এই বিকেল 4:30-5টা মতো বাজে। এখন আমি বাড়ি থেকে বেরিয়েছি, একটা পার্কে যাব এবং সেই মেন রোড থেকে এই রাস্তাটা ভিতরের দিকে চলে গেছে। এই রাস্তাটা ধরেই আমি পার্কে যাব এবং এখানে শুধু পার্ক নয়, একটা ফার্মও আছে এবং একটা লেকও আছে। রাস্তার দুপাশেই বড় বড় গাছগুলো দেখুন, কি অপূর্ব না! এখানে প্রচুর গ্রিন, মানে আমেরিকায় আমি যত জায়গাতেই গেছি সব জায়গাতেই প্রায় কিন্তু আমি গাছের এত আধিক্য দেখেছি, এটা আমার ভীষণ ভালো লাগে। কি বিশাল বড় বড় গাছ, পাইন আছে, ম্যাপেল আছে, আরও অনেক টাইপের গাছ আছে, প্রচুর প্রচুর। স্পেশালি আমি যে জায়গাটায় থাকি সেখানে প্রচুর ওয়ালনাট গাছ আছে, প্রচুর আমন্ড গাছ আছে। তো এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি হেঁটে হেঁটে। তো আপনারা বহুবারই আমাদের এই চ্যানেলে আগের চ্যানেলেও জানিয়েছেন যে আশেপাশে বাড়ি ঘর রাস্তাঘাট কীরকম, সেগুলো যেন আমি আপনাদের সকলের সামনে তুলে ধরি। তো আজকে আমি সেটাই চেষ্টা করব। তো এখান থেকে আমি পার্কে যাওয়ার পরে ফেরার পথে আমি দোকানে যাব। এই দেখুন একটা কি সুন্দর পাখির বাসা, এখানে তো প্রচুর গাছ আছে। তো এরকম গাছে গাছে না পাখির বাসা দেখা যায়, কি অদ্ভুত সুন্দর লাগে দেখতে। প্রচুর গাছ আর দুপাশে ছোট ছোট সব বাড়ি। এই রাস্তা ধরেই সোজা জায়গাটা রয়েছে এবং সেখানেও একটা অদ্ভুত জায়গা, যে জায়গাটায় আমি যাচ্ছি এটা বাড়ির খুবই কাছে, আমি হেঁটে হেঁটেই যাব। তো সেখানে একটা পার্ক দেখতে পাবেন, এখানে একটা লেক রয়েছে, অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর সেখানে না প্রচুর প্রচুর পাখি দেখা যায় এবং লেকটার আশেপাশে এলেই মানে প্রচুর পাখির ডাক আর কি শোনা যায়। রাস্তাঘাট ভীষণই পরিষ্কার থাকে, আশেপাশের বাড়িগুলোও খুব সুন্দর। আজকে ঠান্ডাও আছে, সাথে বেশ রোদও আছে। এটা আর একটা রাস্তা চলে গেছে। আশা করি আজকে যে প্রাকৃতিক জায়গাটা আপনাদেরকে দেখাবো সেটাও আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই হচ্ছে সব আশেপাশের বাড়িঘর। এই আমি চলে এসেছি, এই সামনে একটা চিলড্রেন্স প্লে এরিয়া রয়েছে, তো সেখানে আমি আর ক্যামেরা করব না। তো এই জায়গাটা দেখুন, বেশ একটা ভ্যালি টাইপের জায়গা। প্রচুর গাছ, সামনেই লেকটা রয়েছে, আর নিশ্চয়ই আপনারা এবার পাখির আওয়াজগুলো শুনতে পাবেন। দূরে পাহাড়, যত আমি লেকের কাছে যাব আপনারা তত বেশি আওয়াজগুলো পাবেন। অপূর্ব সুন্দর লাগে এখান থেকে। ওই দূর আকাশে সূর্য অস্ত যাচ্ছে, কি অদ্ভুত লাগছে। গাছের পাতা ফুল পড়েছে জলে। এই লেকের কোথাও কোনো প্লাস্টিক বা কোনো বাজে বর্জ্য পদার্থ ফেলা হয় না। প্রচুর প্রচুর ফাঁকা জমি, ওপেন স্পেস। সুন্দর ফুল ফুটে রয়েছে, রংটা দেখেছেন কি সুন্দর।
এবারে আমি একটু দোকানে যাব, রাতের দিকে কিছু গেস্ট আসবে, তো সেই জন্য আমি কিছু স্ন্যাক্স আইটেম তুলব। এই ম্যাক চিজ বাইটটা বেশ ভালো খেতে, এইটা আমি একটা নেব আর একটা অন্য কিছু নেব। এখানে প্রচুর টাইপের ফ্রোজেন ফুড পাওয়া যায়, আর এই একটা চিকেন সুইমাই নেব। এগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায়। এই চিজ ব্রেডগুলোও খুব ভালো খেতে। আশা করি আজকের অনুষ্ঠান আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লাগলো এই আশেপাশের প্রকৃতি, বাড়িঘর অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেবেন।